Subscribe to Shimaru Bengali and press the bell icon to never miss an update. কাশারিয়েটা তোমার শাড়িটা কাঁটায় আটকে গেছে, তো সেটা ছাড়িয়ে দাও না। এইভাবে যেখানে সেখানে কেন শোকাও? যখন তখন আটকে যাবে তো। এই তোমার গায়ে হলুদ লাগিয়েছো কেন তুমি জানো না? বিয়ের সময় লাগায় জানি। না না না, এটা সেই হলুদ না। তাহলে যখন কোনো কুমারী মেয়ে একা একা তার প্রেমিকের কথা ভাবে, তখন তার শরীর লজ্জায় লাল হয়ে যায়। এই কথা যাতে আর কেউ জানতে না পারে, তাই সে তার গায়ে হলুদ লাগিয়ে নেয়। কিন্তু তুমি তো আমায় বলে ফেললে। তুমি জানতে চাইলে তাই বললাম, দোষী আমি না, তুমি। এর প্রায়শ্চিত্তও করতে হবে। কি? তুমিও তোমার মনের এমন কোনো কথা আমাকে বলে দাও। ও, তেমন কোনো কথা না, কিন্তু একটা কথা আছে। তুমি আমার তোমাকে খুব ভালো লাগে, মনটা চায় তোমাকে সব সময় দেখি। মনে আছে একদিন তুমি আমার গায়ে রং দিয়েছিলে? ওই রং তো মুছে গেছে, কিন্তু একটা রং এখনো লেগে আছে, তোমার ভালোবাসার রং। আমার মনে শুধু তোমারই ছবি, জানকি। জানকি, আজ আমার বোনের বিয়ে ঠিক হয়ে গেছে, আমি খুব খুশি। খুব ভালো ছেলে, বংশটাও ভালো। তুমি ওর বিয়েতে আসবে তো? শুধু আসবই না, নিজের হাতে ওকে সাজাবো। আজকে তুমি নীল শাড়িটা পরনি? শুধু এটাই বলতে এসেছিলে? না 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 না, ও মেহেন্দি বলছিল তোমাকে নীল শাড়িতে খুব ভালো লাগে। এত দুষ্টু হয়েছে না, ও আছে বলেই ঘরে আনন্দ আছে। ও শ্বশুরবাড়ি চলে যাবে, আমি একা হয়ে যাব, ঘরটাও খালি খালি লাগবে। মা বলতেন যে ঘরে বউ নেই সে ঘর ঘরই নয়। তো কাউকে বিয়ে করছো না কেন? কে করবে আমার বিয়ে? হ্যাঁ, একবার বলেই তো দেখো, লক্ষ লক্ষ মেয়ে পেয়ে যাবে। না, লাখ নয়, আমার লাখের মধ্যে একটা চাই, যার ছোঁয়াতে আমার মাটি সুগন্ধ হবে, যা এই ফুলের থেকেও সুন্দর। কে সে ভাগ্যবতী? তুমি। Huh?